হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, কি অবস্থা? আমি হাসিব আছি আপনাদের সাথে। আর আজকে চলে আসছি নতুন একটা বাইকের জন্য, যেটা বাংলাদেশে এখন ট্রেন্ডিং ধামাকা। সো সেইটার রিভিউ নিয়ে চলে আসছি আপনাদের সামনে হুন্ডার শোরুমে, যশোরে। সো এই হচ্ছে, দেখতে পাচ্ছেন বাইকটা, হুন্ডা এক্স ব্লেড যশোর চলে আসছে। সো সেটার একটা ফার্স্ট ইমপ্রেশন রিভিউ করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। ওকে, সো একটু বাইকটা দেখাই, তারপর বাইকের সম্পর্কে বলবো। লেটস গো। সো ফ্রেন্ডস, দেখলেন বাইকের পুরো ফিচারগুলো কোথায় কি আছে বাইকের, দেখালাম একটা ভিজুয়াল লুক। এখন আমি চলে যাব বাইকের স্পেসিফিকেশনে। সো প্রথমে আমি যেটা দিব, যেটা দিয়ে শুরু করতে চাচ্ছি, সেটা হচ্ছে হুন্ডা এক্স ব্লেড 160 সিসির বাইকটায় হেডলাইটটা পুরোই নতুন একটা শেপ নিয়ে আসছে, যেটা একদম ডিফারেন্ট, রোবোটিক একটা শেপ নিয়ে আসছে, রোবোটিক লুক। সো অনেক লম্বা হেডলাইটটা, উপর থেকে নিচ পর্যন্ত অনেক লম্বা, একটা রোবট শেপ, এটাকে রোবো হেডলাইট বলতেছে তারা। সো রোবো শেপের হেডলাইট। আর বাইকটা হচ্ছে 160 সিসির বাইকটা, 162.7 আর কি দেয়া আছে আর কি কোম্পানি লিস্টে, বাট 160 সিসি আর কি অফিসিয়ালি আমরা বলতে পারি। আর তারপরে বাইকটার সিটটা দেখতে পাচ্ছেন, সিটটা সম্পূর্ণ প্লেন সিট, কোনো কাটা নাই। এটা রাইডিং করার জন্য এবং প্লিয়নের জন্য খুবই কমফোর্ট। আর যেটা নতুন একটা গার্ড সিস্টেম করছে, যে এটা দেখতে পাচ্ছি আমরা, সারি গার্ড যেটাকে বলি, সেটা পুরোই ডিফারেন্ট, অন্যান্য বাইকের তুলনায় পুরোই আলাদা। তো এটা আর কি অনেক ভালো লাগছে আমার কাছে। আর পিছনে কাদা গার্ডটা দিছে, সেটাও অনেক সুন্দর। আর যে বিষয়টা আমার সব থেকে বাইকের বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে প্রাইস। 160 সিসির একটা বাইক, তার প্রাইস এ যাবৎকাল বাংলাদেশে সব থেকে কম বলে আমি মনে করি, 1,72,900 টাকা। সো 160 সিসির এই সেগমেন্টের বাইক 1,72,000 টাকা। তার মানে আমি বলতে পারি যে হুন্ডা অনেক কমে আমরা মার্কেটে বাইকটা ছাড়ছে। সো এই আর কি, নিচে একটা ইঞ্জিন গার্ড আছে। আর এখন পর্যন্ত এটা 3টা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক রেড, একটা হচ্ছে পিওর রেড, একটা হচ্ছে গ্রিন কালার। সো এটা হচ্ছে আর্মি গ্রিন টাইপের কালারটা।
আর গ্রিনের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এটা অবশ্য ম্যাট করছে, কালারটা ম্যাট কালার। আর এক্সট্রা গাড়িটায় বেশি সংযোগ আছে ইঞ্জিন গার্ডটা আর পিছনের টায়ার গার্ডটা। আর সাইলেন্সারটাও পুরো নতুন, এক্সজস্ট পাইপটা পুরো নতুন করছে, একদম ডিফারেন্ট একটা লুক নিয়ে আসছে। সো অনেক দিন ধরে আসার কথা, বাট এই নাও স্টিল এখন অ্যাভেলেবেল হুন্ডার সকল শোরুমে। যশোরে আমি আসছি যশোরের শোরুমে, আশ্রম মোড়ে যে শোরুমটা আছে সেটায়। আর বাইকটার হচ্ছে সামনের ডিস্ক, এটা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক এবং পিছনের ড্রাম ব্রেক, পিছনেও হাইড্রোলিক আসবে আশা করা যায় সামনে। সো এক্সজস্ট পাইপটা 2টা পাইপ কোর সিস্টেম করছে, এই আর কি। আর কিছু ব্যাপার সম্পর্কে আমরা আর কি অফিসিয়াল লোকের সাথে কথা বলবো। সো ওকে সো আমি বাইকটা সম্পর্কে এখন আমাদের বড় ভাই হুন্ডার শোরুমের যে আছে তার সাথে একটু কথা বলবো। ওকে সো প্রথমে আমি যে বিষয়টা জানতে চাচ্ছি সেটা হচ্ছে বাইকের প্রাইসটা কত দিচ্ছে। আসসালামু আলাইকুম, বেনারস হোন্ডা শোরুম আশ্রম মোড় থেকে বলছি। বাইকটার প্রাইস হচ্ছে 1,72,900। তার মিটারশিপটা একদম সিবিআর মিটারশেপ। এখানে গিয়ার ডিসপ্লে বা সিবিআরের যে ফাংশনগুলো থাকে সবগুলোই অ্যাভেলেবেল নাও। প্লাস এটার একটা এক্সট্রা বৈশিষ্ট্য যেটা হচ্ছে আমাদের হর্নেটে ম্যাক্সিমাম কিছু গ্রাহকের কমপ্লেইন ছিল যে আমরা দুজনে রাইড করলে একটা ছোট বাচ্চা থাকলে তাদেরকে নিতে পারতাম না। আচ্ছা, তো সেই জিনিসটা এখানে খুব সুন্দরভাবে আসছে যে আপনি এখানে দেখেন, আপনি কাছে থেকে দেখলে বলতে পারবেন যে আমরা যখন বসছি এখানে ছোট একটা বাচ্চা আমার কোলের মধ্যে নিয়ে আমি খুব সুন্দরভাবে রাইড করতে পারবো এবং পিছনে আমার ফ্যামিলি থাকলো, নো প্রবলেম। আচ্ছা আচ্ছা, এই কারণে এটা মানে ছোটখাটো ফ্যামিলির জন্য খুব একটা সুন্দর কমফোর্টেবল একটা বাইক। ওকে সো আর বাইকের মাইলেজটা কেমন আর কি? এটা মাইলেজটা অলমোস্ট সেম হবে, হর্নেটের তুলনায় একটু বেশি যাবে, যে কারণে হর্নেটের টায়ারটা হচ্ছে একটু ওয়াইড বেশি। আচ্ছা আচ্ছা, আর এটা সেম সিবিআর এর টায়ার। আচ্ছা, তো যে কারণে আমরা মাইলেজটা গেস করতে, কারণ মাত্র লঞ্চিং হয়েছে, আমরা এখনই মাইলেজটা বলতে পারবো না অ্যাকুরেট। শিওর মাইলেজ বলা গেস হচ্ছে করতেছি 50 থেকে 55 পর্যন্ত পাইতে পারি। ওয়াও, সো আমরা সিসিতে আমার মনে হয় না এই সেগমেন্টের গাড়িতে আর কেউ এত বেশি মাইলেজ আর কি আশা করা দিতে পারতেছে। সেটাই, থ্যাংক ইউ। আর যেটা হচ্ছে ট্যাঙ্কিতে আর কি অয়েল কত লিটার মতো আর কি অয়েল? আমাদের ম্যানুয়াল এখনো আসে নাই, তবে 12.5 লিটার প্লাস পাবে। আচ্ছা, 12.5 লিটারের বেশি আর কি অয়েল থাকবে। সো থ্যাংক ইউ ভাইয়া। আর একটা বিষয় যেটা না বললেই নয় সেটা হচ্ছে গাড়িটার নাম হচ্ছে এক্স ব্লেড। আর এক্স ব্লেডের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে তার হেডলাইটে ফুটে উঠবে। সেটা হচ্ছে আপনার হেডলাইট যদি জ্বালানোর পরে কোনো সামনে কোনো দেয়াল অথবা কিছুতে রিফ্লেকশন করে তখন একটা শেপ আসবে লাইটের মাধ্যমেই, এক্স টাইপের একটা রে আসবে। সো এটা আর কি এক্স ব্লেডের একটা নতুন বৈশিষ্ট্য। ওকে ফ্রেন্ডস, সো আজকে এই পর্যন্তই আমার এক্স ব্লেড সম্পর্কে আপনাদের কাছে শেয়ার করলাম। আর নেক্সটে অন্য কোনো বাইক নিয়ে আবার দেখা হবে, অন্য কোনো দিন বাইকটার টেস্ট ড্রাইভ দিয়ে আপনাদের দেখাবো। আজকে আর দেখাতে পারলাম না। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বাইকটা এখন যশোরে হুন্ডার শোরুম আশ্রম মোড় সংলগ্ন যে শোরুমটা ওইটাই অ্যাভেলেবেল। সো আমি নিচে ডিসক্রিপশনে আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার এবং ঠিকানা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।